হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ইন্ডিয়ান ডিশ। আজ আমি চলে এসেছি চিলি চিকেনের রেসিপি নিয়ে। খুব সহজভাবে বানানো এই চিলি চিকেন আপনারা এখন থেকে বাড়িতেই বানিয়ে ফেলুন আর রেস্টুরেন্টের স্বাদ বাড়িতেই উপভোগ করুন। এখানে আমি প্রায় 200 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দুই একটা সামান্য বোন আছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার, হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো নুন, 1 চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচেরও কম গোলমরিচ গুঁড়ো, 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ময়দা, একটা ডিম, হাফ চা চামচ সয়া সস, 1 চা চামচ রিফাইন্ড অয়েল। চিকেনটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম 30 মিনিট আগে। আমি এবার এটা ভেজে নেব। চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পরপর সবকটা দিয়ে দিচ্ছি। চিকেন পিসগুলো সবকটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি এক পিঠ হলে তারপরে আমি উল্টে দেবো। এক পিঠ হোক, এক পিঠ না হলে উল্টোনোর দরকার নেই, তাহলে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। গ্যাসটা এবার আমি ঢাকনাটা খুলে দিই। বড়াগুলো আমার এক পিঠ হয়ে গেছে। আমি এবার উল্টে দেব। সুন্দর একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠটা ভাজা হবে আর সঙ্গে সঙ্গে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতেই। খুব বেশি সময় লাগে না, মোটামুটি গ্যাস কমিয়ে ঢাকনা দিয়ে রাখলে 10-15 মিনিটের মধ্যে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো এবার দেখি ভাজা হয়ে গেছে। ঢাকনাটা তুলে দিলাম আমি। সুন্দর ভাজা হয়ে গেছে 2 পিস। আমি এবার চিকেনগুলো সব তুলে নেব। সুন্দর একদম ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি আর এগুলো আমি তুলে নেব। আমি এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি। এখানটা নিয়েছি একটা পেঁয়াজ, কিউব করে কেটে নিয়েছি। এরকম কিউব করে কেটে নিতে হবে। একটা ক্যাপসিকাম, সেটাও এরকম কিউব করে কেটে নিয়েছি। 4-5টা রসুন কুচি করে নিয়েছি আর হাফ ইঞ্চি আদা কুচি করে নিয়েছি। এবার আমি কর্নফ্লাওয়ারটা জল দিয়ে একটু গুলে নেব। এটা আমি গ্রেভিতে ইউজ করব। এটা ভালো করে গুলে নিলাম। টমেটো সস নিয়ে নেব আমি 2 টেবিল চামচ। প্রয়োজন হলে রান্নার সময় বুঝে আরেকটু নিলে তখন নেব। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রেড চিলি সস, 1 টেবিল চামচ গ্রিন চিলি সস, 1 চা চামচ সয়া সস, হাফ চামচ ভিনিগার। পাকোড়াগুলো আমি সব তুলে যতটুকু তেল ছিল তার সঙ্গে আর 2 চা চামচের মতন রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু সুন্দর গন্ধ হবে একটু ভাজা হলে। তারপর আমি পেঁয়াজগুলো দেব। আদা রসুন কুচিগুলো আমার সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি পেঁয়াজ কিউবগুলো দিয়ে দেবো প্রথমে। দিয়ে একটু নাড়াচাড়া দেব। পেঁয়াজগুলো আমি সাঁতলে নিয়েছি। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দিয়ে আবার সাঁতলাবো। গ্যাসটা কমিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। সসে নুন আছে তাই এখানটায় বেশি নুন দেব না, সাবধানে নুন দেব। পেঁয়াজ ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজা করব না, কারণ চাইনিজ রান্নার সবজি খুব ভালো করে ভাজা হয় না, এরকম থাকে, ক্রাঞ্চি ভাব থাকে। আমার এইসব সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে এতে
সসটা মিশিয়ে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দেব, এটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটু সময় আমি ঢেকে ঢাকনাটা তুলে আমি একটু জল দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বাড়িয়ে একটু ফোটাবো। এটা ভালো করে ফুটে উঠলে আমি চিকেন পাকোড়াগুলো দিয়ে দেব। আবার আমি ঢেকে রাখছি, গ্যাসটা বাড়ানো রয়েছে, এখন কমাবো। ঢাকনাটা তুলে দেখি, এবার ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি পাকোড়াগুলো, চিকেন পাকোড়াগুলোর মধ্যে দিয়ে দেব। চিকেন পাকোড়াগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব, যেন ভেঙে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। সুন্দর করে পাকোড়ার সঙ্গে গ্রেভিটা মিশে যাবে, এইভাবে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। সুন্দর আমার চিকেনগুলো গ্রেভির সঙ্গে মিশে গেছে, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস নিভিয়ে দেবো, দিয়ে একটু সময় ঢেকে তারপরে সার্ভ করব। তাহলে খুব সহজে তৈরি করে ফেললাম চিলি চিকেন। আপনারাও সকলে আমার মতন করে চিলি চিকেন বানান আর রেস্টুরেন্টের স্বাদ বাড়িতেই উপভোগ করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সকলে আমার পাশে থাকবেন এই আশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি।